নমস্কার আমি পশ্চিমবাংলার জনসাধারণকে আবারও কিছু কথা বলছি বিশেষ গুরুত্বপূর্ণ কথা শুভেন্দুবাবু প্রতিনিয়ত আমার তৃণমূলকে চোর চোর বলছি আপনারা তো সবই জানান শুভেন্দু অধিকারী কোথায় ছিলেন কোন দায়িত্বে তৃণমূলে ছিলেন তাহলে তৃণমূলের থেকে তাকে পরিপূর্ণ মানুষ করল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের নেত্রীকেও চোর বলছি তাহলে এর মাথার ঠিক নেই আপনারা সবই জানান আর উনি বিজেপিতে চলে গিয়ে কি সাধু হয়ে গেছেন বিজেপির কেন্দ্রে যারা লিডারশিপ দিচ্ছেন ভেবে রাখবেন আপনি ডাকাতকে প্রশ্রয় দিয়েছেন শুভেন্দু অধিকারী একজন বড় ডাকাত এবং প্রকৃত মানুষ যাকে বলা যায় কূটনীতিতে কোনোদিন জয় হয় না তিনি উনি তো বলেছিলেন মাননীয় আমাদের মুখ্যমন্ত্রীকে পঞ্চাশ হাজার ভোটে হারাবে বিধানসভায় তিনি পঞ্চাশ হাজার ভোটে হারিয়েছে হারাতে পারেনি আর উনি বলেছিলেন হারিয়ে দিবে পঞ্চাশ হাজার ভোটে নাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো এই কথা শুভেন্দুবাবু সবসময় মিডিয়াতে বলেছি তাই আমি সেই শুভেন্দুবাবুকে বলছি শুভেন্দুবাবু আপনি রাজনীতি ছেড়ে দিন আপনি তো পঞ্চাশ হাজার ভোটে জিততে পারেননি জিতেছিল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারোশো ভোটে আর তুমি কাজচুপি করে জিতে বলছো আমি জিতে গেছি কিন্তু পশ্চিমবাংলার মানুষ সবই দেখেছি সবই জানেন চোরের চেয়ে বড়ো ডাকাত আপনি এক করে কুখ্যাত বড়ো ডাকাত আর বিজেপিতে যারা লিডারশিপ করছে কেন্দ্রের একটা বড় ডাকাতকে আপনি আশ্রয় দিয়েছেন শুভেন্দু অধিকারী যতদিন আপনি বিজেপি আশ্রয় দেবেন কেন্দ্রীয় লিডাররা আপনারা ভেবে রাখুন ততদিন আপনার গোহারা হারবেন কোনো জায়গায় জয়লাভ করতে পারবে না হিংসার রাজনীতি ছড়িয়ে দিয়েছে পুরো ইন্ডিয়ার ভিতরে শুভেন্দু অধিকারী আর সেই হিংসার জয় কোনো দিন হবে না অল্প দিনের জন্য জয় হয় তারপরে চিরদিন জয় করে সত্যের জয় সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে প্রকল্প দিয়ে উন্নয়ন দিয়ে ভরে দিয়েছে পশ্চিমবাংলার কোনো সাধারণ অসহায় দিন মানুষ দিদির প্রকল্প পায়নি কেউ বলতে পারবে না দিদির প্রকল্প সবাই পেয়েছে সবাই দিদিকে ভালোবাসে দিদির পাশে সাধারণ মানুষ আছে সবসময় থাকবে আর শুভেন্দুবাবুকে বলি আপনি যে দলে গেছেন যান কিন্তু সেই পরিবার থেকে আবার সেই বিজেপি থেকে বেরিয়ে গিয়ে আবার কোন দিন হয়তো আপনি বলবেন যে বিজেপি বড় ডাকাত ছিল হুঁশিয়ারি থাকবেন কেন্দ্রের লিডাররা এ কোন মুহুর্তে চলে গিয়ে অন্য দলে আবার বিজেপিকে ডাকাত বলবে তৃণমূল কংগ্রেস সবার পাশে আছে সবসময় থাকবে তৃণমূল গরিবের বন্ধু নমস্কার